2017-18 সালের বন্যায় হাইলাকান্দিতে পীড়িত হিতাধিকারীরা বঞ্চিত। আজ আয়নাখাল নিশ্চিন্তপুর জেলা পরিষদের সদস্য শহীদুল ইসলাম মজুমদার এবং যুব ছাত্রনেতা আহাদ বরবুইয়া ডিডিসি এবং এডিসিকে এক মেমোরেন্ডাম দিয়ে বলেছেন যে 2017 এবং 18 সালে বন্যায় পীড়িত লোকরা তাদের প্রাপ্য হিতাধিকার পাননি। গভর্নমেন্টের আদেশ অনুযায়ী যে সার্ভে দেওয়া হয়েছিল পাটুয়ারিদেরকে, তাতে অনেক কেলেঙ্কারি হয়েছে। আসুন আমরা সরাসরি ওনাদের মুখ থেকে শুনে নেই। 2017-18 বন্যা গভর্নমেন্টের কথা অনুযায়ী, গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী পাটুয়ারির সার্ভে করা হয়েছে। আর আজকের দিন পর্যন্ত প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে। আমাদেরকে বারবার আদেশ দিয়েছে যে আন্দোলন করার উদ্দেশ্যে, কিন্তু আজকের দিন সর্বপ্রথমে আমি পাটুয়ারিকে দোষী সাব্যস্ত করব যে ওনাদের স্বজন পোষণের কারণে আজকে আমরা আমাদের গ্রামের প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত। যদি বঞ্চিতদের উপযুক্ত প্রাপ্য দেওয়া না হয়, তাহলে আমি দলীয়ভাবে গণ আন্দোলন হাইলাকান্দি গড়িয়ে তুলব। তার সঙ্গে আমার একটি কথা, যাদেরকে দিয়ে 2018 ইংরেজিতে সার্ভে দেওয়া হয়েছে ফ্লাডের, আজকে তাদেরকে দিয়ে আবার কৃষি ভাতার সার্ভে দেওয়া হয়েছে। যাদেরকে দিয়ে ফ্লাডের কত বড় একটি কেলেঙ্কারি হয়েছে, তাদেরকে দিয়ে ফিরিয়ে আবার কৃষি ভাতার কেলেঙ্কারি করানোর উদ্দেশ্যে প্রশাসন ওনাদেরকে সার্ভের মধ্যে পাঠিয়েছে। আমি বলবো এই কথা যে ওনাদেরকে সার্ভে থেকে উড্ড করে ওনাদেরকে পানিশমেন্টের আওতায় আনা হোক। যদি পানিশমেন্টের আওতায় আনা হয়, তাহলে আমি বলবো যে সঠিক একটা সিদ্ধান্ত আমার জেলা প্রশাসন নিয়েছে উপযুক্তভাবে। একটা কথাই বলবো যে আজকে কৃষি ভাতার যাদের নাম এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়েছে, যাদের নাম এক জিপি থেকে অন্য জিপিতে গিয়েছে, তারা গ্রামে হতাশ হয়ে পড়েছেন। আজকে আমি এডিসি স্যারের সঙ্গে সাক্ষাৎ করে এসেছি এবং ওনারা যে আশ্বাস দিয়েছেন ওনাদের নাম কোনো অবস্থাতে বাদ পড়বে না। ওনাদেরকে ফিরিয়ে আবার এই কৃষি ভাতা অ্যাপ্লিকেশন করতে হবে। ওনাদের নাম কৃষি ভাতাতে অন্তর্ভুক্তি নেওয়ার জন্য জেলা প্রশাসন দায়িত্ব নিয়েছে। তখন 2017-18 বন্যার পাটুয়ারি করে ইনকোয়ারি করছিলাম। বৃহত্তর ভাবে তারা মনমান ইচ্ছা, তারা বহু ধরনের একটা করাপশন করিয়া তারা লিস্ট রেখে আনি হয়েছিল। আজকের দিনে পয়সা রেখে ঢুকছে, দেখা যায় টিলার উপরে মানুষের বাচ্চারা কিন্তু জেনুইন মানুষের বাঙ্কা। ইভেন আমরা কাছে তথ্য আছে একটা ঘরের প্রত্যেক সদস্য পর্যন্ত টাকা পায়, কিন্তু জেনুইন একজন মানুষের টাকা পান না। ও পাটুয়ারি করে অত বড় মানে করাপশন করছে। বিভিন্ন দল সংগঠনে হাইলাকান্দির মেমোরেন্ডাম দিছে, কিন্তু হাইলাকান্দি প্রশাসন মানে 1% মানুষের ডিমান্ডে মানে অ্যাকসেপ্ট করছে না। এটার বিষয়ে রহস্য যেটা আছে, আমরা মানে কিছুদিন পূর্বে হাইলাকান্দি জেলা প্রশাসনকে আলটিমেটাম দিমু এবং হাইলাকান্দি জেলা প্রশাসন বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলমু। আর জেলা প্রশাসনের কাছে আরেকটা দাবি, যত মানুষের টাকা পেন্ডিং আছে, যাহাতে ঈদের আগে টাকাটা খাই নিলে মানুষের বর্তমান এই করোনার সময় মানুষ বহুত ক্রিটিক্যাল সিচুয়েশনও, কারণ তারা টাকাটা ইমিডিয়েট রিলিজ করা হবে। হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে একটা দাবি রাখছে। নিশ্চিন্তপুর জেলা পরিষদের সদস্য শহীদুল ইসলাম মজুমদার এবং যুব ছাত্রনেতা আহাদ বরবুইয়া সরাসরি পাটুয়ারিদেরকে দোষী সাব্যস্ত করে বলেন ওনাদের এই সুজান পোষণের কারণে গ্রামের প্রকৃত হিতাধিকারীরা বঞ্চিত হয়েছেন। ওনারা আরও জানান যে হিতাধিকারীদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া না হলে দলীয়ভাবে গণ আন্দোলন গড়ে তোলা হবে। এরকম সরাসরি বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ব্যুরো রিপোর্ট, বরাক নিউজ 24, সকল সংবাদ সবার আগে।